এবং ভিউয়ার্স আসলে সাউন্ডের ব্যাপারে বলি, আমার বর্তমান যে সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন এটা হলো ওয়্যারলেস মাইক্রোফোনটারই, বাট এটা উইদাউট নয়েজ ক্যান্সেলেশন পজিশনে আপনারা শুনতে পাচ্ছেন। তো আমরা যদি এইটাতে 3 স্টেজ মানে 3 রিডাকশন নয়েজ ক্যান্সেলেশন ব্যবস্থা করা হয়েছে, আমরা এখন সেটার ব্যাপারে যদি আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এইখানে যে ক্যামেরার মানে মাইক্রোফোনটা একটা বাটন দেখতে পাচ্ছেন, এখানে আমি জাস্ট একটা সিঙ্গেল পুশ করলে এখানে লাইটে 2টা ব্লিঙ্ক হবে। তো এখন আমার এটা ফার্স্ট স্টেজ নয়েজ ক্যান্সেলেশনে আছে। এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন হয়তো আপনারা আর কি কম্পেয়ার করতে পারবেন মানে আগের উইদাউট নয়েজ রিডাকশন পজিশনে কেমন ছিল, বর্তমানে কেমন রয়েছে, এবং এই সাউন্ড সিস্টেমটা কতটা বেটার আগের সাউন্ড সিস্টেম থেকে, পাশাপাশি আমার মোবাইলে রেকর্ড করা সাউন্ড সিস্টেমের থেকে আপনারা হয়তো বুঝতে পারতেছেন। আমরা এখন ভিউয়ার্স চলে যাব সেকেন্ড স্টেজ নয়েজ রিডাকশনে। জাস্ট এইখানে সেম